গুড মর্নিং গাইস। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি গিয়ার হেডস অফ কলকাতার ওয়ান ডে ট্রিপ। আমাদের গন্তব্য বালেশ্বর। আপনারা ভিডিও প্রথমে দেখি হয়তো বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। চলুন এখন তাহলে বেরিয়ে যাওয়া যায়। এখন বাজে 3টে, আমাদের 4টের সময় ধুলাগড় টোল প্লাজার সামনে সবার মিট আপ আছে। তারপর ওখান থেকে আমরা সবাই একসাথে রাইড করে যাব। সবার আগে আমার একটা বন্ধু আছে, তাকে অমিতকে আনতে হবে তার বাড়ি থেকে। চলুন ঝটপট বেরিয়ে যাওয়া যাক। সামনে বড়নগর আর এটা হচ্ছে বেলঘড়ি এক্সপ্রেসওয়ে। এইখানটায় আমাকে দাঁড়িয়ে লোকেশনটা পাঠাতে বললো, আর এখান থেকে আমার লোকেশনটা বাদিকে গিয়ে আগে যাচ্ছিল, গিয়ে টার্ন নিয়ে যাচ্ছিল। ও বললো আমি আসছি, তুই ওখানেই দাঁড়াও। এখানে দাঁড়িয়ে আছি, আপাতত আসুক, তারপরে যাওয়া যাবে ধুলাগড়। আমাদের ওখানে 4টের সময় সবাই মিট আপ, 4:30টার মধ্যে ওখান দিয়ে আমরা বেরিয়ে যাব। তারপরে বাকি জার্নিটা ওখান থেকে দেখবেন আপনারা পুরো সবাই মিলে। প্রতিবারের ন্যায় এবারেও বালি ব্রিজ দিয়ে ক্রস করে আমরা ডানকুনি হয়ে, ডানকুনি এবারে যাব না, আমাদের যেহেতু বালেশ্বরের প্রোগ্রাম আমরা প্রথমে মুম্বাই রোড নেবো। মুম্বাই রোড হয়ে কোলাঘাট হয়ে খড়গপুর হয়ে বেরোবো। ধুলাগড়ে মিট আপ 4টের সময়। এখন বাজে আপনার 3:30। আধ ঘন্টার মধ্যে আশা করি ধুলাগড়ে আমরা সবাই পৌঁছে যাবো। পিছনেও দুজন আছে আমাদের গ্রুপের রাইডাররা। চলুন ঝটপট বেরিয়ে যাওয়া যাক, গিয়ে ওখানে হাইওয়েতে উঠে যাওয়ার পর আমরা এখান থেকে বাঁদিকে নেবো, আর ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে দিল্লি রোড। আমরা বাঁদিকে যাবো খড়গপুর রোড, যেটা দীঘা মন্দারমণি সব এদিকে যায়। এই রাস্তা ধরেই বেরোবো। এখন 4টে বাজে, আমরা ধুলাগড় টোল প্লাজা ক্রস করে সবাই মিট আপ করতে চলে এসেছি। মোটামুটি অনেকেই চলে এসেছে, আর কিছুজন বাকি রয়েছে। এবারে 4:30টার সময় আমরা এখান দিয়ে রওনা দেবো বালেশ্বরের পথে। গুড মর্নিং গাইস, আমরা ধুলাগড় থেকে বেরিয়ে পড়েছি। এবার আমাদের একটা মেম্বার আগে অনেকটা চলে গেছে, উনি লেডিস মেম্বার, তো আগে গিয়ে দাঁড়িয়েছে, তো ওনাকে একটু পিক আপ করার জন্য আমি বেরোলাম। এরপরে ওখান থেকে আমাদের রাইড শুরু হবে, লাইন আপ করে সবাই মেনটেন করে। মধ্যে অনেক বাইক আছে যেগুলো যায় না বেশি, আস্তে আস্তে যায়। স্কুটি আছে, দিদিটা স্কুটি নিয়ে যাচ্ছে আমাদের সাথে। এবং আমার সঙ্গে জুড়ে থাকুন, ভালো লাগবে আপনাদের, নিশ্চয়ই আশা দিচ্ছি। আমরা কীভাবে এনজয়মেন্ট করি আমার গ্রুপের সাথে। প্রথম রাইড এটা বিএইচসি গ্রুপে জয়েন করার পর। চলুন, আমাদের ট্রিপ শুরু হলো লাইন আপ করে সবার সঙ্গে একসঙ্গে নিয়ে। এখন আমরা প্রথম স্টপ দেবো এখান থেকে বেরিয়ে কোলাঘাট। কোলাঘাটে গিয়ে দাঁড়াবো, মানে সবাই একটু ব্রেকফাস্ট করে নেবে। তারপরে ওখান থেকে বেরিয়ে যাবো ধুলাগড়ের দিকে। তারপরে আমরা কোলাঘাটে কোলাঘাট থেকে আবার আমরা লাইন আপ করে বেরোলাম। একাই মাতি রাখবে। আমরা কোলাঘাট থেকে বেরিয়ে পড়লাম, সবাই লাইন আপ করে যাচ্ছে। এই বাঁদিকে চলে যাচ্ছে দীঘা,
আর আমরা যাব সোজা খড়গপুরের দিকে। যারা দীঘা মন্দারমণি যাবে এই রাস্তাটা, তাদের জন্য কলকাতা থেকে বেরিয়ে বাঁদিকে চলে যেতে হবে। ওয়েদারটা দারুণ, বৃষ্টি হতে ক্যামেরাটা অফ করে দিতে হয়েছিল মাঝখানে আমাদের। মাঝখানে এত জোর বৃষ্টি মানে রেনকোট পরা পড়ো, রেনকোটের ভিতরে তাও জল ঢুকে যাচ্ছে, এত স্পিড বৃষ্টি ছিল। এখানে ক্যামেরা অফ ছিল, আবার কোলাঘাটে এসে বৃষ্টিটা থেমেছে, ওই জন্য ক্যামেরাটা আবার লাগিয়ে নিলাম। ওয়েদারটা দারুণ রয়েছে, দারুণ। আমাদের মধ্যে একজন যাচ্ছে, দিদি একা সোলো যাচ্ছে স্কুটি নিয়ে। মেয়েরাও যে পারে না এমন কিছু নেই, চেষ্টা করলে সবই পারে। বিয়ে হয়ে যাওয়ার পরও উনি যাচ্ছে, মানে এটা মেয়েদের কাছে অনেক বড় ইন্সপিরেশন হতে পারে একটা। গ্রুপে যাওয়ার কতগুলো নিয়ম আছে, সেই নিয়মগুলো হচ্ছে যেরকমভাবে লাইন আপ করা হচ্ছে সেই লাইন আপ অনুযায়ী চলো, কাউকে কখনো ওভারটেক করো না, হুটহাট করে আগে বেরিয়ে যেও না। রকেট স্পিডে একদম বেরিয়ে চলে যাবে, তোমাকে খুঁজে পাওয়া যাবে না। আর যে লোক আসছে চালাবে সে একদম পিছনে পড়ে থাকবে। সবাই একটা মিনিমাম রেঞ্জ ধরেই যাতায়াত করে। তো গ্রুপ রাইড করার মজাই আলাদা। এই এখন আমরা যাব, সবাই মিলে আড্ডা দেবো জমিয়ে, সবার গল্প টল্প হবে, সব কিছু নিয়ে বেশ মজা। বর্ষাকালে চারিদিকটা পুরো সবুজ সবুজ হয়ে থাকে। এখন ঘড়িতে টাইম হচ্ছে 6:40, আর আমরা এখন ক্রস করছি পাঁশকুড়া। এতজন মিলে যাওয়া হচ্ছে, অনেক আস্তে আস্তে যাওয়া হচ্ছে, সব বাইকে নিয়ে মেনটেন করে যাওয়া হচ্ছে। এই রাস্তা সোজা চলে যাচ্ছে চেন্নাই, ভুবনেশ্বর, ভাইজ্যাক, বিশাখাপত্তনম, সব এই রাস্তা দিয়ে যেতে হবে আপনাদের যেতে হলে। রাস্তার কন্ডিশন এখন অবধি যথেষ্ট ভালো। চলুন তাড়াতাড়ি পৌঁছানো যাক আমাদের জায়গায়, তারপরে ওখানে গিয়ে ভালো এনজয়মেন্ট হবে আজকে। এখন বাজে 7:00, আর আমরা এখন ডেবরা টোল প্লাজা পার হচ্ছি। দুর্ধর্ষ রাস্তা মানে দারুণ দারুণ। কিছুক্ষণ আগেই বাঁদিকে খড়গপুরের রাস্তাকে বাইপাস করে আমরা সোজা চলে যাচ্ছি বালেশ্বরের দিকে, উড়িষ্যা। এই রাস্তা দিয়ে আপনার পুরী যেতে হলো, এই রাস্তা দিয়ে যেতে হবে। রাস্তা এখন অবধি সত্যি খুবই ভালো, দারুণ রাস্তা, পুরো মাখনের মতো রাস্তা, মাখনের মতো, মানে গাড়ি চালিয়ে এই রাস্তায় সত্যি মজা এসে যাবে। বালেশ্বর 119 কিলোমিটার, ভুবনেশ্বর 318 কিলোমিটার, চেন্নাই 1586, পারাদ্বীপ 300 সামথিং কিলোমিটার। খড়গপুর ক্রস করার পর রাস্তাটা একটু ন্যারো হয়ে যায়, এমনি রাস্তা ভালোই, খারাপ না, খালি একটু ছোটো হয়ে যায়, লরি মরি যাতায়াত করে, 2 লেন রোড হয়ে যায়। ঠিক আছে, ভিউজটা দেখুন, খালি ভিউটা দারুণ, চারিদিকটা একদম।
চারিদিকটা কিরকম ওয়াও লাগতেছে, মাঠে পুরো কাশফুল ভরে রয়েছে, কাশফুল। রাস্তা দেখুন পুরো কাশফুল ফুটে রয়েছে চারিদিকে। এরকম রাস্তা পেলে গাড়ি চালানোর মজাই আলাদা, আর গাড়ির মাইলেজও খুব ভালো মতো বেড়ে যায়। তো আমরা পুরো টিম এখন এসেছি ব্রেকফাস্ট করতে। বেলদা থেকে 20 কিলোমিটার আগে এটা A1 এটা ধাবা। আমরা এখন ব্রেকফাস্ট করতে এসেছি সবাই। আমরা দারুণ খাবার, দারুণ খাবারের টেস্ট দারুণ। খাবার কেমন ভাই? খাবার ভালো, তাই খেয়েই যাচ্ছি। তো আমাদের ব্রেকফাস্ট ডান সবার। সবাই এবার বেরিয়ে যাবে আস্তে আস্তে। এখান দিয়ে বালাসোর আর 111 কিলোমিটার, বেলদা 23 কিলোমিটার। খাওয়া দাওয়ার টেস্টটা খুবই দারুণ ছিল। কোনো কেউ যদি আসে, এটাতে আনলিমিটেড বুফে ছিল, খেতে পারে। 150 টাকা আই থিঙ্ক লেগেছে পার প্লেট হিসাবে। বাট খাওয়ার টেস্ট সত্যি অসাধারণ। চারিদিকটা ভিউটা একবার দেখুন। রাস্তা রাইডে আসার এই রাস্তা ফিল করাটাই মেন। তারপরে যাবো জায়গায়, যে জায়গায় যাবো সেই জায়গায় গিয়ে তো আছেই, কিন্তু এই যে চারিদিকে এত গ্রিনারি, চারিদিকে এত সিনারি, দারুণ দারুণ সত্যি। চলুন যাওয়া যাক এবার। এখন যে লোকেশনটা আছি, ডান দিকে রেল লাইন, এই জায়গাটা, এখানটা যদি একটা ড্রোন শট করা যেত দারুণ হতো, কিন্তু দুঃখের বিষয় আমার কাছে এখন ড্রোন নেই। আপনাদের ভালোবাসা যদি সব কিছু থাকে, পরবর্তীকালে একটা হয়তো একটা ড্রোন নিতে পারি, নিয়ে আপনাদের আরও ড্রোন শটে ভালো ভালো ফুটেজ দেখাতে পারি। ওয়েলকাম টু ওড়িশা। এখান থেকে আর 55 to 60 কিলোমিটার বালেশ্বর। এটা কি নদী নামটা জানি না, নামটা জানলে একটু কমেন্টসে বলো। জলেশ্বর পেরিয়ে কোন নদীটা এটা? তাই বল যে ভাই চালাচ্ছে তো, এত দূর এসছে তো স্কুটি দিয়ে দাও আবার, তাহলে এইটা তো মানতে হবে তোকে। হ্যাঁ, বাইকটা কবে চালাচ্ছে? বাইকটা নিয়ে কবে আসছে? তাহলে নাম্বার কবে দেবে? দাদাকে পিছনে বসিয়ে তাই পরে নাই, এটাই হবে। দাদা পিছনে, তুমি বাইক নিয়ে এনফিল্ডটা নিয়ে চলে আসবে। আরে কি রক্ষে করো। হাইওয়ে ছেড়ে এবার একটা বাদিকে কাট আউট দিয়ে ঢুকে এই রাস্তাটা পেয়েছি, যেটাতে পুরো গাছে দুদিকে সারি, মাঝখানে রাস্তা। দেখুন জায়গাটা, তার দিকে দূর দূরান্ত অব্দি খালি চাষের জমি, চাষের জমি। এই দেখলেই মনে হয় না আর পুজো বেশি দিন বাকি নেই, পুজো সামনেই চলে এসেছে। আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। ঠিক এরকম ন্যারো, আর এই রাস্তার জন্য গুগল ম্যাপে 38 কিলোমিটার যেতে 1 ঘন্টা দেখাচ্ছে।
রাস্তাটা কন্ডিশন খুবই বাজে, আর 1 মিনিট পর পরই বাম্পার। একটা বাম্পার এসেই গেল আপনাদের সামনে। ওটা একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, গ্রাম। সাইনবোর্ডে যে কি সব লেখা কিছুই তো বুঝতে পারছি না। আমাদের রাস্তা ভুল হয়ে গেছে, তার জন্য আবার আমাদের ব্যাক করতে হচ্ছে। আমরা আমাদের লোকেশনে চলে এসেছি, হোটেল শ্রীবিলাস ইন, ভাবানী নেচার্স ক্যাম্প। এটা হচ্ছে আমাদের রিসর্ট। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য, তার মাঝখানে রিসর্ট। 12টা বাজে, আমরা বালেশ্বরে পৌঁছালাম। আসতে সঙ্গে সঙ্গে ওয়েলকাম ড্রিঙ্কস হাতে দিয়ে দিয়েছে। আমাদের সব রুম রয়েছে, আমাদের বউকে এত দূর লং জার্নি করেছে, ফ্রেশ হয়নি তারপরে এটা এসি রুম, টিভি আছে, বেসিন, আয়না, বাথরুম। ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন ফ্রেশ হয়ে নেওয়া যাক। ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে? খাওয়া দাওয়া দারুণ টেস্টি, কিন্তু প্রচুর খিদে পেয়েছে, সাথে ঘুম। কি কি দিয়েছে খাবারে? আমাকে দিয়েছে আলু ভাজা, চাটনি, আলু পটল, চিংড়ি, পমফ্রেট। আমি পমফ্রেট খাই না, চিংড়ি খাই না, সমস্যা হয়ে গেল। দেখে না তাড়াতাড়ি সবাই। এ ভাই অমিত অমিত আজ ফুটবল খেলেছে, হেভি খাবে। লজ্জা পাবি না কিন্তু ভাই, ঠিক আছে? লজ্জা করে খাবি না ভাই, তোদের গান থেকে দুর্গন্ধ করে পেট ভরে খাবি। বললাম তুই বললি ঠিক আছে, তোকে মটন খাওয়াবো আমি। বললাম তো আমরা এখন যাচ্ছি বিচের দিকে, বিকেলবেলা বিচটা দেখতে, এবং আপনাদেরকে দেখিয়ে দেবো কীরকম সুন্দর জায়গা এটা। চলুন যাওয়া যাক বিচে। ফাইনালি আমরা চলে এসেছি কি দেখতে, সানসেট। বাট সানসেট হয়ে গেছে, সানসেট অনেকক্ষণ হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি বাগদা বিচ। ফ্লেভার ভিউটা দেখে নেন চারিদিকে।
অসাধারণ ভিউ। আপনারা একবার হলেও এখানে আসতে পারেন। অনেক কম লোক, অনেক নিরিবিলি, খুব ভালো জায়গা।